নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে, আর তার সঙ্গে আমি কিছু কথা তোমাদেরকে শেয়ার করতে চাই। তো অনেক দিন ধরেই তো ভিডিও করছি, কিন্তু কিছুই তো হচ্ছে না। তার জন্য আমাদের একটা প্রজেক্ট শুরু হয়েছে। তার কাছ থেকে আমি এই খবরটা পেয়েছি, সে হচ্ছে রিয়ান্ত্রী ক্রিয়েশনের শর্মিষ্ঠা, মানে আমরা যাকে চিনি বলে চিনি। তার চ্যানেলে গেলে তোমরা পুরো ডিটেলসটা পেয়ে যাবে। তো সেই প্রজেক্টে আমিও যোগ দিয়েছি, দেখি কতটা কি হয়। মনে অনেকটা আশা নিয়ে যোগ দিয়েছি যে হ্যাঁ হবেই। তো সেটা হচ্ছে 21 দিন পর্যন্ত রোজ একটা করে ভিডিও একই টাইমে দিতে হবে। সেটা 3 মিনিট, অন্তত 3 মিনিটের বানাতে হবে। আর ডেসক্রিপশানে যার যেই চ্যানেল, সেই চ্যানেলে হ্যাশট্যাগ দিয়ে সেই চ্যানেলের নামটা যোগ করতে হবে। তো আমার তো কুকিং চ্যানেল, আর প্লাস আমি টুকটাক একটু মাঝে মধ্যে বকতে আসি, এই হচ্ছে। তো তোমাদের যাদের যেই চ্যানেল, সেই সম্বন্ধে তোমরা ভিডিও দিতে থাকবে। আর 21 দিন পর্যন্ত দিতে থাকো। আমি তো একদম ডেলি দিতে পারি না, আমি খুব ইরেগুলার। আমার জানি না কি হবে, কতটা কি দিতে পারবো, কিন্তু চেষ্টা করব। রেসিপি বানাই তাই দিই, কিন্তু আমরা কিভাবে ইউনিকভাবে, আর ইউনিক ফুড তো আমরা বানাতে পারবো না, ইউনিক রেসিপি দিতে পারবো না। তাই আমাদেরকে নিজেদের ভাইরাল করতে হবে। তো ইউটিউব কি করবে জানি না, আমাকে তো কিছুই করেনি ইউটিউব এতদিনে, 1 বছরের বেশি হয়ে গেছে। তো নিজেদের চেষ্টাতেই নিজেরা ভাইরাল হওয়ার চেষ্টা করব। তো তোমরা যারা চাও এই যে প্রচেষ্টাটা চলছে, এটাতে তোমরা অংশগ্রহণ করবে, তা তোমরা করতে পারো। সবাই সবার হাত ধরে আমরা এগিয়ে চলবো, আর আশা নিয়ে এগিয়ে চলবো যে হ্যাঁ আমরা এবার ভাইরাল হবই, আর হতে বাধ্য। তো তোমরা যোগদান করো। এমনিতে তো কিছুই হচ্ছে না, তো যোগদানটা করে দেখো, যদি কিছু হয়। তো চলো এবার রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি একটা ভোলা মাছের রেসিপি নিয়ে এসেছি। তো ভোলা মাছ আমার খুব প্রিয় একটা মাছ। আগে আমি আমার মা যে রান্না করতো, আর তার মায়ের হাতের ভোলা মাছ আমার ভীষণ প্রিয় ছিল। কিন্তু এই বিয়ে হওয়ার পরে শ্বশুরবাড়িতে এসে এই ভোলা মাছটা এরা কেউ খায় না বলে আমারও সেই উঠে গেছে, প্রায় উঠেই গেছে খাওয়া। কিন্তু মাঝে মধ্যে যখনই বাজারে যাই, দেখতে পেলে আনার চেষ্টা করি। তো খুব জোর করেই বলতে গেলে এদেরকে খাওয়াই। তো আজকে আমি একটা হারিয়ালি ভোলা মাছ বা ধনিয়া ভোলা মাছ যাই বলো তোমরা, সেটা বানাতে চলেছি। তো দেখতে থাকো, এটা কিন্তু দারুণ একটা রেসিপি হয়, খুব ভালো লাগবে, টেস্টি। তো চলো দেখতে থাকো ভোলা মাছের রেসিপিটা। কড়াইটা এখানে গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। আর মাছ ভাজার সময় সবসময় কড়াইটাকে একটু ভালো করে গরম করে নিতে হয়, আর না হলে মাছটা কড়াইতে লেগে যেতে পারে। তো তেলটা আমি একটু বেশি করেই দিচ্ছি, কেননা মাছ ভাজা হবে আর ওই তেলেই রান্নাটা হবে। আর সব সময় মাছ ভাজার আগে আমি একটুখানি হলুদ দিয়ে নিই, এতে মাছটা কিন্তু লেগে যাওয়ার চান্সটা থাকে না, আর ফোটে না, বিশেষ করে ফোটে না। তো ভালো করে আমি তেলটাকে ছড়িয়ে নিলাম। এবার মাছগুলোকে আমি কড়াইতে ছেড়ে দিচ্ছি। আর ভোলা মাছ যেহেতু আমি একটু কড়া করে ভাজবো, আমি অন্যান্য মাছ কিন্তু কড়া করে অতটা ভাজা পছন্দ করি না। যেগুলো কাতলা মাছ বা রুই মাছ, এই ধরনের মিষ্টি জলের মাছ যেগুলো হয়, সেগুলো আমি খুব একটা কড়া করে ভাজা পছন্দ করি না। কিন্তু ভোলা মাছ, এই সামুদ্রিক মাছটা আমি একটু বেশি কড়া করে ভাজি। তো মাছটা ভাজা এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ মাছটা আমি বেশ কড়া করে ভেজে নিয়েছি। এই মাছটা আবার ওঠাতে গিয়ে কড়ার মধ্যেই লাফ দিচ্ছিল। যাই হোক, এবার আমি ফোড়ন দেব। একটা তেজপাতা দিয়েছি, আর তেজপাতা দেওয়ার পরে আমি এখানে দেব কালো জিরে 1/2 চামচ, আর আমি দেব শুকনো লঙ্কা 2টো। এই ভোলা মাছে কালো জিরে ফোড়নটাই বেশি ভালো যায়। তোমরা জানিও ভোলা মাছে তোমরা কে কী ফোড়ন দিতে ভালোবাসো। তো ফ্লেমটা একটু কমিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ফোড়নটাকে ভালো করে তুলে নিতে হবে, মানে সুন্দর গন্ধ আসা পর্যন্ত। এবার এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তখন তো মারা যে করতো শিলে বাটতো, তার স্বাদই আলাদা। এইবার পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া করছি তেলে।
নাড়াচাড়া করার সময় আমি একটু ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করব, যাতে একটু লো ফ্লেমে পেঁয়াজটা ভালো করে ভাজা হবে। এর ফাঁকে আমি একটা কাজ করে নিচ্ছি, এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম বেশ খানিকটা, আর এক মুঠো ধনে পাতা দিলাম। একদম এক মুঠো ধনে পাতা দিতে হবে কিন্তু, তাহলে এর গন্ধ, এর স্বাদ দারুণ আসবে। দিয়ে এই পেস্টটাকে বানিয়ে রেখে দিতে হবে। তো এইভাবে কাজগুলো করে নিতে হয় ফাঁকে ফাঁকে। এবার পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে দিলাম, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা থেকে তেলটাও ছেড়ে এসছে। এইবার আমি এতে কি করব, আদা রসুন আর লঙ্কা আমি একটা পেস্ট করে রেখে দিই, এক সম পরিমাণে কিন্তু সব কিছু। তো সেটা আমি 1 চামচ দিয়ে দিলাম। তো যেহেতু আদা রসুন আর লঙ্কা আছে সেহেতু পরিমাণটা বেশি দিতে হবে, কেননা আমি এখানে আলাদা আলাদা করে দিইনি, সব তিনটে একত্রেই দিয়েছি। তো 1 টেবিল স্পুন আমি দিয়েছি, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে, ভালো করে এই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো কাঁচা গন্ধটা যখন চলে গেছে, এবার আমি একটা মশলা দিলাম, এখানে আছে হলুদ আছে আর আছে জিরে গুঁড়ো, আমি জলে গুলে তারপরে দিয়েছি। জলে গুলে দেওয়ার কারণ হলো যাতে পুড়ে না যায়, কেননা আগের দিনে তো শিলে বাটা হতো, তো শিলে তো সেই জল দিয়ে বাটা হতো, সুন্দর একটা মসৃণ চন্দনের মতন পেস্ট হতো। তা এখন তো এই গুঁড়ো মশলাই খাই আমরা, তো কী করতে হবে, তার জন্য জলে গুলে দিতে হবে, তাহলে তার স্বাদটা খুব ভালো আসে। এবার আমি এই যে এখানে দিচ্ছি টমেটোগুলো এরকম করে কেটে কেটে দিচ্ছি। কেন বলো তো, এরকম করে দিলে না টমেটোটা খুব সুন্দর করে একদম গলে যায়। হ্যাঁ, আর এটা আমি কোথা থেকে শিখেছি বলো তো, এটা আমি শিখেছি শেহনাজ শিমুল আছে যিনি বাংলাদেশি ব্লগার প্লাস মেকআপ আর্টিস্ট, ওনার কাছ থেকেই আমি শিখেছি। ওনার তো প্রথমে মেকআপ টিউটোরিয়াল চ্যানেল ছিল, ওটা আমি দেখতাম, তারপরে ওনার ব্লগিং চ্যানেল খুলে সেখান থেকেই আমি দেখেছি। আমার তো দারুণ লাগে। বাংলাদেশি ব্লগার আরেকজনকে আমার ভালো লাগে, কিন্তু সে কে বলো তো, সে না অনন্যা আর্টিস্টই, তার যে গল্প, ও দারুণ লাগে, দারুণ। ও এই ফাঁকে আমি টমেটোর মধ্যে নুনটা দিয়ে দিলাম, আর টমেটোটা দিলেই তারপরে আমি নুনটা দিয়ে দিই, তাতে কি হয় বলো তো, টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। অনন্যার যে 12 প্যাচাল গল্প হয়, তোমরা যদি একবার দেখবে অসাধারণ, এত ন্যাচারালভাবে গল্পগুলো বলে না, কি বলবো। তো যাই হোক, এবার মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি কিন্তু ঢাকা দিয়ে রাখবো অন্তত 4 মিনিট, ঢাকা দিয়ে রাখবো 4-5 মিনিট। আর মাঝখানে কিন্তু আমি একটু একটু করে নেড়ে দেবো, না হলে তলায় পোড়া লেগে যেতে পারে। তো দেখতে থাকো তোমরা। ঢাকাটা দিয়ে দিলাম, 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলেছি, তার মাঝখানে কিন্তু আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম, নাহলে কিন্তু একদম পোড়া লেগে যাবে। এবার যখন তেলটা বেরিয়ে এসছে, বেশ কষানোটা ভালো কষানোটা হয়ে গেছে, কাঁচা গন্ধও নেই। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর এই ভোলা মাছ রান্নায় কিন্তু জলটা একদম বেশি দেওয়া যাবে না, আমার তো ভালো লাগে না, একটু গামাখা ভোলা মাছটাই ভালো লাগে। অন্যগুলো কিন্তু আমি বেশ ঝোল করি, কেননা ঝোলটাই ভালো লাগে, কিন্তু এই ভোলা মাছের ক্ষেত্রে কিন্তু একটু গামাখাটাই করি। তো ঝোলটা যখন ফুটে উঠেছে, মাছগুলোকে আমি টপ করে ছেড়ে দেবো। হ্যাঁ, এই ঝোলের মধ্যে মাছগুলোকে আমি একদম টপ করে ছেড়ে দেবো। ধর আর লেজা সব দিয়ে দিলাম, আর একটা লেজা এখনও বাকি আছে। হ্যাঁ, চলে গেছে সব। আর ওই যে প্লেটে মাছটা রাখা ছিল, তার থেকে যেই একটা জুস মতন বেরিয়েছে সেটা দিয়ে দিলাম, কেননা এইটা কাচিয়ে কুচিয়ে না দিলে কিন্তু মাছের টেস্ট আসবে না, এটা আমি দেখেছি। এটাতেই কিন্তু আসল টেস্টটা মনে হয় থাকে। তো এইবার না আমি ঢাকা দিয়ে রাখলাম, মাছটা ফুটতে দিলাম। মাছটা বেশ ফুটেছে, 6 মিনিট মতন ফুটেছে, 6-7 মিনিট। মাঝখানে আমি কিন্তু মাছটাকে উল্টে দিয়েছিলাম একবার ঢাকাটা খুলে, তো তেল বেরিয়ে গেছে দেখো। এইবার আমি ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, যে ধনেপাতা আর কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে দেবো মাছের যে তরকারিটা আমি করলাম তার মধ্যে আমি দিয়ে দেবো।
আর একটুখানি না আমি রেখে দিয়েছি, কেননা এর মধ্যে আমি একটু লেবু মিশিয়ে গরম ভাতে আমি দুপুরবেলা খাবো বলে রেখে দিয়েছি একটু। তো ভালো করে আমি মিশিয়ে দিই, আর মেশানোর সময় কিন্তু একটু সাবধানে মেশাতে হবে, নাহলে মাছ টাছ একদম ভেঙে যাবে। ওইটুকু আমি রেখে দিয়েছি, ওই যেটুকু মিক্সির মধ্যে লেগে আছে ওটা আমি গরম ভাতে খাবো ধনেপাতা বাটা হিসেবে। তো ওর মধ্যে রসুন দিলে আরও ভালো হয়, কিন্তু রসুনটা আর দেবো না, মানে দিইনি, আমি খেয়েছিলাম, খাওয়া অলরেডি হয়ে গেছে। আর এইবার আমার মাছ কিন্তু হারিয়ালি ভোলা মাছ কিন্তু কমপ্লিট। এর মধ্যে কিন্তু আর কোনো গরম মশলা বা অন্য কোনো ফ্লেভার পড়বে না, তোমরা এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। তো চলো বাকি কথাগুলো আমার একটু কমপ্লিট করে নিই, শোনো তোমরা মন দিয়ে। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখতে পারো, ভোলা মাছটা অসাধারণ হয়। আর হ্যাঁ, সেই যে প্রচেষ্টাটা, তার কথা মনে আছে তো? অবশ্যই তোমরা এতে সামিল হও। চলো আমরা সবাই মিলে একসঙ্গে ভাইরাল হই। যদি এর ফল কিছু না হয় তো না হবে, কি আছে, তাতে তো কোনো ক্ষতি নেই, কিন্তু যদি হয় তাহলে কিন্তু সেটা খুব ভালোই হবে। তাহলে কাল থেকেই শুরু করে দাও, প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়া, কম করে 3 মিনিটের, আর একই টাইমে। আরও ডিটেলসে জানতে চাইলে তোমরা স্ট্যাট ব্লগের সুমনাদির চ্যানেলে যেতে পারো, আরও ডিটেলসে জানতে পারবে। টাটা বন্ধুরা, ভালো থেকো।